এস মজুমদার কায়োপ্র্যাকটিক। তো এই ভাইজান আমাদের কুমিল্লারই সন্তান, কুমিল্লারই থাকে। তো উনি আর যে কোনোভাবে আমার কাছে আসছে, ওনার সমস্যা হলো ওনার অ্যাঙ্কোলাইজিং প্রবলেম, HLA-B পজিটিভ। তো উনি এখনও অ্যাঙ্কোলাইজিংয়ে কোনো হাড় জয়েন্ট হয়ে যায়নি, দিনগুলো ছোটো হয়ে গেছে, জয়েন্টের কাছাকাছি চলে গেছে। তো আমরা আজকে প্রথম দিন ওনাকে ট্রিটমেন্ট দিলাম। প্রথম দিনে ওনাকে দেওয়ার পরে আপনি বলেন তো আপনার পরিচয় দিয়ে বলেন। আমি শেখ সরকার, আমি একজন ব্যবসায়ী। আমি আজকে কদিন ধরে সমস্যাগুলোটা বেশি ভুগতেছিলাম। তা আজকে ওনার খবর পেয়ে আমি এখানে আসা ওনার ট্রিটমেন্ট শুরু করলাম। তবে আজকে মনে হচ্ছে যে ট্রিটমেন্টের পরে আগের চেয়ে অনেক একটু বেটার। মানে এটা হলো 10%, 20%, কত এরকমই ধরেন 10-20%, হ্যাঁ যথেষ্ট। কারণ এই আপনার সমস্যার যেটা, এটার জন্য 10-20% যথেষ্ট, অনেক যথেষ্ট। তো সুতরাং আমরা এই ওনার অ্যাঙ্কোলাইজিংয়ের এদিকগুলো, ওনার এটা বাঁকা হয়ে গেছে অলরেডি, ওনার এই জয়েন্টগুলো সব ফাঁকা, সব কাছাকাছি চলে আসছে। ওনার শোল্ডার, হাতটা পিছনে, একদম পিছনে উঠান, আরও উঠান, না হাত এখানে উঠান, উঠান। এই যে হাতটা উঠে দিয়ে গেলে এটা বাইরে চলে যাচ্ছে। এক দ্বিতীয় বোতল হাতটা দিকে রাখ, হ্যাঁ এখানে আর আসছে না, যে হাতটা সেটা করে ধরেন, ধরছে না। তাই এগুলো সব ঠিক করে দিতে হবে আশা করি আমরা। তাই উনি যখন পুনরায় সুস্থ হয়ে যাবে, আমরা চেষ্টা করবো আরেকটা ভিডিও দিতে।